আসসালামু আলাইকুম। শৌখিনতার তথ্যে শৌখিন মানুষদের জন্য আজকে থাকছে ফিঞ্চ পাখির মেল ফিমেল চেনার উপায়, অর্থাৎ কিভাবে আপনার জেব্রা ফিঞ্চ পাখির ছেলে বা মেয়ে বুঝতে পারবেন। এসবেরই বিস্তারিত আজকে আলোচনা করা হবে। বাহারি রঙের অতি ছোট্ট চঞ্চল এই পাখিটি পাখি পালকদের খুবই পছন্দের একটি পাখি। ফিঞ্চ পাখির ছেলে মেয়ে চেনা খুবই সহজ, কিন্তু সেই চেনার উপায়টি না জানা থাকলে খুবই কঠিন। আজকে আমরা ফিঞ্চ পাখির ছেলে মেয়ে সহজেই কিভাবে চিনতে পারবো তাই জানানো হবে। জেব্রা ফিঞ্চ পাখির ছেলে মেয়ে চেনা সহজ হলেও সাদা রঙের যে জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে এদের মেল ফিমেল চেনাটা একটু কঠিন হয়ে যায়, আর এদের মেল ফিমেল চেনা নেই অনেকে কনফিউশনে পড়ে যান। আজকে আমি জেব্রা ফিঞ্চ পাখির এই সাদা কালার যেগুলো আছে সেগুলোরও মেল ফিমেল কিভাবে সহজেই বুঝতে পারবেন সেটা সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। পাখি পালনে জেব্রা ফিঞ্চ পাখি পালন অতি সহজ, কেননা জেব্রা ফিঞ্চ পাখি জোড়া দেওয়া কোনো কঠিন ব্যাপার না, এবং এদেরকে একবার জোড়া দিলে এরা পুরো বছর ধরে কন্টিনিউয়াসলি ডিম বাচ্চা করে যায়, যদি আপনি তাদেরকে ভালোভাবে টেক কেয়ার করেন এবং ভালো মানের খাবার দিয়ে থাকেন। এজন্য যারা জেব্রা ফিঞ্চ পাখি পালন করতে চাচ্ছেন তারা জেব্রা ফিঞ্চ পাখি ক্রয়ের আগে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, এবং যারা পাখি ক্রয় করে এনেছেন দীর্ঘদিন পালন করছেন কিন্তু বুঝতে পারছেন না কোন পাখিটি ছেলে আর কোন পাখিটি মেয়ে, যার কারণে আপনার পাখি শুধু পালন করাই হচ্ছে, তারা ডিম বা বাচ্চা করছে না। আপনারা আজকে এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের ফিঞ্চ পাখির ছেলে মেয়ে চেনা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। প্রিয় শৌখিন মানুষ, আপনাদের জন্য বানানো এসব শৌখিনতার তথ্য নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা ভিডিওটির দিকে লক্ষ্য করুন। এখানে দুইটি পাখি রয়েছে, দুইটি জেব্রা ফিঞ্চ, তার মধ্যে একটি সাদা পাখি বা সাদা জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে। মেল ফিমেল নির্ধারণের জন্য প্রথমেই আপনাকে দুইটি পাখির যেটা দেখতে হবে সেটা হলো ঠোঁট। এই দুইটি পাখির ঠোঁটের দিকে আপনারা লক্ষ্য করুন। একটি পাখির ঠোঁট একদম টকটকে লাল, আরেকটি পাখির ঠোঁট দেখুন কমলা কালারের, অর্থাৎ দুইটি পাখির ঠোঁট দুই রকম রঙের। এখন সাদা যে পাখিটি দেখতে পাচ্ছেন এটির ঠোঁটের দিকে লক্ষ্য করুন। এই সাদা পাখির ঠোঁটটা দেখুন হালকা কালার বা হালকা কমলা কালারের, এবং পাশেই অন্য পাখিটার দিকে লক্ষ্য করুন। এই পাখিটার ঠোঁটটা টুকটুকে লাল, অর্থাৎ এই পাখিটা হচ্ছে মেল পাখি, কেননা ফিমেল পাখির ঠোঁটের রং হবে হালকা কমলা কালারের, আর মেল পাখির ঠোঁটের কালারটা হবে গাঢ় বা টুকটুকে কালারের। এখানে হালকা কমলা কালারের যে ঠোঁটটা দেখতে পাচ্ছেন সাদা পাখির, এই সাদা পাখিটা হচ্ছে ফিমেল পাখি, এবং পাশেই যেটা মেল পাখি তার ঠোঁটটা টুকটুকে লাল। এরপর মেল পাখিটার দিকে লক্ষ্য করুন, অর্থাৎ যে পাখিটির ঠোঁট টুকটুকে লাল কালারের সেই পাখিটির দিকে লক্ষ্য করুন। পাখির গলার নিচে, মেল পাখির গলার নিচে কালো একটি চেনের মতো হবে। আপনারা পাখিটির গলার দিকে লক্ষ্য করুন, কালো একটা চেনের মতো হয়েছে। এবং মেল পাখির দুই পাশে পাখার নিচে আপনারা লক্ষ্য করবেন, দেখুন দুই পাশে পাখার নিচে হরিণের গায়ের মতো একটা রং রয়েছে, অর্থাৎ হরিণের গায়ে যে রকম শেপ বা কালার হয় তাদের পাখার দুই পাশে, বাম পাশ ডান পাশ দুই পাশে এইরকম হবে। এটা ফিমেল পাখির হবে না, এই কালারটা মেল পাখিরই হয়ে থাকে। এরপর লক্ষ্য করুন পাখির চোখের নিচে যে টকটকে একটা রং দেখতে পাচ্ছেন, ত্রিভুজের মতো আকৃতি বা আপনার হাতির কানের মতো আকৃতি তাদের চোখের নিচে, এবং সেটা কালারফুল। এটা দেখলে বুঝতে পারবেন এটা মেল পাখি, কেননা মেল পাখির চোখের নিচেই এই আকৃতিটা, এই কালারটা হয়ে থাকে। এটা ফিমেল পাখির চোখের নিচে হবে না। এবার আসুন সাদা রঙের মেল পাখি কিভাবে বুঝতে পারবেন। আপনারা এখন যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি একটি সাদা রঙের মেল পাখি। আপনারা
এই পাখিটির চোখের নিচে লক্ষ্য করুন। আমি চোখের নিচের যে ব্যাপারটা বললাম, তাদের ত্রিভুজের মতো আকৃতি, একটা কালারফুল জিনিস হবে। এই পাখিটার চোখের নিচে দেখুন এটা রয়েছে। এরপর পাখির গলার নিচে লক্ষ্য করুন। পাখিটি সাদা রঙের হলেও তার গলার নিচে কালো রঙের একটি চেনের মতো রয়েছে এবং পাখিটির দুই পাখার নিচের দিকে লক্ষ্য করুন। পাখিটি সম্পূর্ণ সাদা, তারপরেও তার পাখার দুই পার্শ্বে হরিণের ওই কালারটা রয়েছে। সুতরাং এটি একটি মেল পাখি। এছাড়াও এই মেল পাখির ঠোঁটটা দেখুন টুকটুকে রঙের, অর্থাৎ এটি অবশ্যই একটি মেল সাদা রঙের জেব্রা ফিঞ্চ পাখি। এখন আমি ফিমেল পাখিটি চেনার উপায় বলতেছি, আপনারা লক্ষ্য করুন। সাদা রঙের ফিমেল পাখিটি সম্পূর্ণই সাদা এবং তার ঠোঁটের কালার হালকা রং বা হালকা কমলা কালার, অর্থাৎ এটি একটি ফিমেল পাখি। ফিমেল পাখির পাখার নিচে হরিণের মতো কোনো কিছু থাকবে না, তাদের চোখের নিচেও টুকটুকে কোনো কালার থাকবে না, তাদের গলার নিচেও কালো রঙের কোনো চেইন থাকবে না, তারা সম্পূর্ণ এক কালারের হয়ে থাকবে। এটা সাদা কালারের ফিমেল জেব্রা ফিঞ্চ পাখি। এছাড়াও যেগুলো ছাই কালার বা যেটা অ্যাশ কালারের জেব্রা ফিঞ্চ পাখি থাকে, সেগুলোরও ওই একটি কালারই সম্পূর্ণভাবে হবে। তাদের চোখের নিচে একটা বিষয় দেখতে পারবেন, চোখের নিচে একদম বরাবর একটা কালো দাগ থাকবে। এটা মেল পাখিরও থাকতে পারে, তবে ফিমেল পাখিরটা এই কালো দাগটা হবে চিকন টাইপের। এছাড়া এদের ঠোঁট হচ্ছে কমলা কালারের হবে। এছাড়া এদের অন্য কোনো রং বা কিছু থাকবে না, অর্থাৎ তারা ফ্রেশ আকৃতির হবে। আর এটাই হবে ফিমেল জেব্রা ফিঞ্চ পাখি। এখন আপনারা এই চিত্রের দিকে লক্ষ্য করুন। আমি চিত্রের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে আপনারা মেল পাখিটার দিকে লক্ষ্য করুন। মেল পাখিটার ঠোঁট টুকটুকে রঙের এবং তার চোখের নিচে টুকটুকে কালার একটি ত্রিভুজ আকৃতি রয়েছে। তার গলার নিচে কালো রঙের শেড বা চেইন রয়েছে। তাদের পাখার নিচে হরিণের মতো কালার রয়েছে। সুতরাং এটি একটি অ্যাডাল্ট মেল ফিঞ্চ পাখি। এবার আপনারা পাশেই ফিমেল পাখিটির দিকে লক্ষ্য করুন। ফিমেল পাখিটির চোখের নিচে কালো একটি দাগ রয়েছে এবং তাদের ঠোঁট, প্রথমে যেটা দেখতে হবে সেটা হলো ঠোঁটের কালারটা দেখুন একদম হালকা কমলা কালারের, অর্থাৎ এটি একটি অ্যাডাল্ট ফিমেল জেব্রা ফিঞ্চ পাখি। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। যারা ফিঞ্চ পাখির মেল ফিমেল চিহ্নিত করা নিয়ে টেনশনে ছিলেন বা যাদের সাদা কালারের জেব্রা ফিঞ্চ পাখির মেল ফিমেল চিনতে পারছিলেন না, ইনশাল্লাহ আজকের ভিডিও ফার্স্ট থেকে লাস্ট যদি দেখে থাকেন, আপনাদের সেই কনফিউশন দূর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী শৌখিনতার তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।